হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। IMart পিসি লিমিটেডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আপনার বাসার সিকিউরিটির জন্য। আমরা অনেক সময় দেখা যায় বাসার বাইরে কোনো গুরুত্বপূর্ণ কাজে চলে যাই, সেই ক্ষেত্রে আমাদের পরিবারের অন্যান্য সদস্যরা বাসায় থাকে, কিন্তু তাদের নিরাপত্তার জন্য আসলে আমরা অতটা চিন্তা করি না। কিন্তু বাইরের কান্ট্রিতে যারা থাকে তারা কিন্তু বাসায় থাকুক আর বাসার বাইরে থাকুক, নিজের বাড়ির সেফটিটার কথাই সবার আগে চিন্তা করে। সো আজকে আমরা ইউএসএ থেকে ইম্পোর্ট করা এমন একটা ডিভাইস আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে 100% অথেন্টিক এবং অরিজিনাল, এবং এটা হচ্ছে রিং ব্র্যান্ডের রিং ভিডিও ডোরবেল 2 অ্যান্ড চাইম। এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারিও আছে এখানে, এবং এই ডোরবেলটাতে চার্জারও দিলে আপনি 1 উইক পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। পাশাপাশি ব্যাটারির মাধ্যমেও কিন্তু ব্যবহার করতে পারবেন। সো দিস ইজ দ্য বক্স। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে আজকে আনবক্স করে দেখাবো। এই বক্সটা হচ্ছে ফুল একটা কমপ্লিট প্যাকেজ। এখানে আপনারা কি কি পাবেন, কি কি পাচ্ছেন, সব কিছু আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা কিন্তু ওয়েদার রেসিস্ট্যান্ট একটা প্রোডাক্ট, এবং এখানে আপনারা সবকিছু একদম লাইভ ভিউ করতে পারবেন। ধর আপনি বাসায় আছেন এবং বাসার বাইরে কি আসলো, কি ঘটছে, সেটা কিন্তু আপনি লাইভ ভিউ করতে পারবেন। সো এটাই আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা রেকর্ড অ্যান্ড ক্যাপচার দুইটাই একসাথে হবে, এবং সবকিছু সেফ থাকবে আপনার মোবাইলে। এবং এটা রাইট নাও আমি আনবক্স করছি, আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো এটা রিং ব্র্যান্ডের। এই ছিল বক্সটা, আমি অলরেডি খুলে নিয়েছি। সো স্পেশালি যেহেতু আমরা সব প্রোডাক্ট আমেরিকা থেকে নিয়ে আসি, সো সব কিছুই কিন্তু আপনারা একদম অরিজিনাল পাবেন। এবং আজকের প্রোডাক্টটাও রিং ব্র্যান্ডের ওয়ান অফ দ্য মোস্ট পপুলার প্রোডাক্ট। আমেরিকাতে এগুলোর চাহিদা অনেক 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 বেশি। সো এখানে মোবাইল অ্যালার্টের মাধ্যমে কিন্তু আপনারা সবকিছু জানতে পারবেন যে আপনাদের বাসায় কেউ যদি আসে, সেই ক্ষেত্রে আপনার মোবাইলে কিন্তু একটা মেসেজ চলে যাবে, মেসেজ অ্যালার্ট চলে যাবে, এবং পিকচারও কিন্তু পেয়ে যাবেন যে আপনার বাসার বাইরে কে আসলো, সেই পিকচারও কিন্তু আপনি পেয়ে যাবেন। সো কোনটা কি জিনিস সেটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এইটা মেইন ডিভাইসটা, যেটা আপনার বাসার বাইরে আপনি ফিট করবেন, এবং যখন কেউ আসবে বা কিছু ঘটছে বাহিরে, সেটা এই ক্যামেরাতে ক্যাপচার করা হবে। যদি আপনার বাসায় কেউ আসে, সেই ক্ষেত্রে সে এখানে রিং প্রেস করবে, এবং এই রিং প্রেস করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা মেসেজ অ্যালার্ট যাবে, এবং ক্যামেরার মাধ্যমে একটা পিকচার আপনার মোবাইলে চলে আসবে। অনেক সময় দেখা যায় ইউজ করতে করতে এটা যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আরেকটা অল্টারনেটিভ দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে এইচডি ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও, মানে ফুল এইচডি ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও কিন্তু ক্যাপচার করতে পারবেন। অ্যান্ড সঙ্গে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা ডিভাইসের একটা কেসও পেয়ে যাচ্ছেন। এর ডিভাইসের জন্য একটা কেস দিয়ে দিয়েছে, অনেক কিছু আছে, পুরো একটা কমপ্লিট সেট। তারপর এটা ক্যাবল, যেটার মাধ্যমে আপনি চাইলে ক্যাবলটা দিয়েও ইউজ করতে পারেন, অথবা আপনারা ব্যাটারির মাধ্যমেও কিন্তু ইউজ করতে পারবেন। অ্যান্ড নেক্সট আমি দেখাচ্ছি, এটা চাইম সেকেন্ড জেনারেশনের। এটা বাসার ভিতরে থাকবে, যেটার মাধ্যমে ধরেন কেউ এসেছে, সেক্ষেত্রে সে কথা বলতে পারবে, এবং আপনিও কিন্তু যে কথাটা বলবেন সে শুনতে পারবে, এবং বাইরে যে থাকবে তার কথাও কিন্তু আপনি ইজিলি শুনতে পারবেন। অ্যান্ড এইখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি কাস্টমাইজেবল মোশন জোন, যেটাকে আমরা বুঝিয়ে থাকি যে ধরেন আপনার বাসার 5 থেকে 30 ফিটের মধ্যে কেউ আসলো, সেক্ষেত্রে এই ভিডিও ডোরবেলটা কিন্তু ছবি ধারণ করতে পারবে, এবং আপনাকে মোবাইলও পাঠিয়ে দিতে পারবে। অ্যান্ড সম্পূর্ণ ডিভাইসটা কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে চলবে। আপনার বাসায় যদি ইন্টারনেট থাকে, তখনই আপনি এটা ইউজ করতে পারবেন খুব সহজে। ওয়াইফাইয়ের মাধ্যমে এটা সাপোর্ট করবে 2.4 গিগাহার্টজ কানেক্টিভিটির মাধ্যমে, এবং খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিডিও ক্যাপচার করবে। অ্যান্ড এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, নাইট ভিশন বা নাইট ভিউ ভিডিও কিন্তু ক্যাপচার করে থাকে। ওকে, সো যেটা আমি বললাম যে ফুল এইচডি ভিডিও কোয়ালিটিতে আপনারা কিন্তু 180 ফিল্ড অফ ভিউ ভিডিও অ্যাঙ্গেল আপনারা দেখতে পাবেন। অ্যান্ড ওয়াইফাইয়ের কানেকশন আপনাদের বাসায় অবশ্যই অবশ্যই থাকতে হবে। সো নেক্সট আমি দেখাই, এখানে আপনারা ইনস্টলেশন টুলসও পেয়ে যাচ্ছেন। এখানে ইনস্টলেশন টুলসও আছে, সব কিছুই দেওয়া আছে।
ডিভাইসের কেসও আছে, ইনস্টলেশন টুলসও আছে, স্ক্রু আছে, স্ক্রু ড্রাইভার আছে, এভরিথিং, এবং ইউজার ম্যানুয়ালও কিন্তু আছে। এভরিথিং সব কিছু দেওয়া আছে। ইউএসবি কেবল তো দেখালাম, এবং প্রত্যেকটা হচ্ছে ভিতরে কিন্তু আলাদা করে এই যে ইনসাইডে হচ্ছে ব্যাটারিও আছে। আচ্ছা, দিস ইজ দ্য স্ক্রু ড্রাইভার অ্যান্ড টু ওয়ে টকিং যেটা আপনারা করতে পারবেন সেটা হচ্ছে একদম নয়েজ ক্যান্সেলেশন। বিকজ দেখা যায় বাহির থেকে যে কথা বলছে বা আপনাকে কিছু মেসেজ দিতে যাচ্ছে, আপনি দরজা ওপেন না করেই কিন্তু বাসার ভিতরে থেকেই সেটা শুনতে পাবেন, এবং হচ্ছে আপনিও যদি কিছু রিপ্লাই করে বাহিরে যে প্রেজেন্ট আছে সে কিন্তু আপনার কথা খুব সহজেই শুনতে পারবে। এবং স্পেশালি এখানে যে প্রাইভেসি জোনটা আছে আপনি নিজে নিজেই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এখানে আপনারা চাইলে অনেক সময় যদি দেখেন যে আপনি ব্যাটারি ইউজ করছেন কন্টিনিউ টানা, সেক্ষেত্রে যদি নষ্ট হয়ে যায় ব্যাটারিটা আপনি নিজেই কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। বা সব থেকে ভালো হয় আপনি ক্যাবল দিয়ে এটা ইউজ করবেন, কারণ হঠাৎ করে যখন কারেন্ট চলে যাবে ভিতরে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনাকে সাপোর্ট করবে। সো বেটার আপনি সবসময় ক্যাবলটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। সো দিস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং অ্যাকচুয়ালি। অ্যান্ড এখানে এভরিথিং আছে ইন ডিটেইলে। এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার প্লেট, যখন আপনি হচ্ছে রিং ভিডিও ডোরবেলটা বাহিরে হচ্ছে ফিট করবেন তখন কিন্তু এটা সব থেকে বেশি দরকার হবে। অ্যান্ড এভরিথিং এখানে দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাটারিটা। সো সব কিছু কমপ্লিট আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। রিং ভিডিও ডোরবেল এটা কিন্তু বাইরের কান্ট্রিতে সব থেকে বেশি ব্যবহার হয়ে থাকে, কারণ দেখা যায় আসলে আপনি যখন বাসায় থাকেন না, বাসার পরিস্থিতির কথা আসলে বলা যায় না, বিপদ আপদের কথা আসলে বলা যায় না, বাসায় দেখা যায় যে মহিলা মানুষ থাকতে পারে, বৃদ্ধ বা বাচ্চারা থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি প্রোটেকশন দিবে এই ডিভাইসটা আপনাদেরকে। অ্যান্ড এটা হচ্ছে যেহেতু চাইমও আছে এটাতে, আপনারা সব থেকে সুবিধাজনক যে আপনার দরজা খুলতে হবে না, কি বলতে চাচ্ছে অপরপক্ষ বা আপনি কি জানাতে চাচ্ছেন সেটা কিন্তু বাসায় বসেই আপনি উইথ সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটা শেয়ার করতে পারবেন। সো আই থিঙ্ক আপনাদের এই প্রোডাক্টটা খুবই কাজে লাগবে এবং খুবই ভালো লেগেছে আপনাদের, বিকজ এটা কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ। এটা মধ্যে আপনার যা যা দরকার সব কিছুই আছে, আলাদা করে আপনার আর কোনো কিছু কিনতে হবে না বা কোনো কিছুর জন্য আপনাকে হচ্ছে দেখা যায় প্রবলেম ফেস করতে হবে না। তো এই সেটটা যারা নিতে চান যোগাযোগ করবেন আইমার্ট পিসির সাথে। আইমার্ট পিসির আমাদের নিজস্ব হচ্ছে পেজ আছে, আর সব অ্যাড্রেসটা আমরা অলরেডি আপনাদেরকে ভিডিওতে কিন্তু মেনশন করে দিয়েছি, এবং সঙ্গে হচ্ছে আপনাদের ইউজার ম্যানুয়াল সব কিছু থাকবে। সো আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।